বার্নাকল পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী এবং সাহসী পাখিগুলোর একটি। এ পাখির জীবনের দুঃসাহসিক অভিযান শুরু হয় জন্মের পর থেকেই। এরা মূলত উত্তর আটলান্টিক মহাসাগরের বিভিন্ন দ্বীপে বাস করে। বংশবৃদ্ধির জন্য পরিযায়ী পাখিটি পূর্ব গ্রিনল্যান্ডের পাহাড়ের চূড়ায় আশ্রয় নেয়। ভূমি থেকে প্রায় 400 মিটার উপরে এরা বসবাস করে। এত উপরে বাসা বাঁধার প্রধান কারণ হলো শিকারী প্রাণী থেকে তাদের ডিমগুলোকে রক্ষা করা। শীতকালে তারা স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডে পাড়ি জমায়, সেখানে তারা উড়ে বেড়ায় এবং পানিতে সময় কাটায়। গ্রীষ্মকালে বার্নাকল হাঁস বাসা বাঁধে এবং ডিম পাড়ে, এবং পাখিগুলো বছরে 3 থেকে 5টি ডিম পাড়ে। ডিম পাড়ার পর টানা 25 দিন তা দেয় মা পাখি। এ সময় মা পাখি কোনো প্রকার খাবারও খায় না, যার ফলে তার দেহের ওজন অনেক কমে যায়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর আসে এক নতুন প্রতিকূলতা। উত্তর মেরুর চরম ভাবাপন্ন আবহাওয়ায় বার্নাকল হাঁসের 22 থেকে 24 বছরের জীবন কাটে অনেক কঠিন। এই কঠিনতার বিরুদ্ধে লড়াই শুরু হয় তাদের জন্মের 24 ঘন্টার মধ্যেই। বড়দের মতোই বাচ্চা হাঁসদের খাবারও একমাত্র ঘাস, আর সেই ঘাস খেতে পোহাতে হয় অনেক কষ্ট। বার্নাকলরা চাইলেও তাদের বাচ্চাদের বাসায় বসিয়ে খাওয়াতে পারবে না, আর তাই জীবনের ঝুঁকি নিয়ে পাহাড় থেকে 120 মিটার নিচে নদীর কিনারায় ঘাসের কাছে পৌঁছায় তারা। এক্ষেত্রে তাদের জীবনের ঝুঁকি অনেক বেশি। বাচ্চাদের উৎসাহিত করতে মা হাঁসটি প্রথমে মাটির দিকে লাফিয়ে যায়, এরপরই সরাসরি নিচে লাফিয়ে পড়ে বাচ্চাগুলো। নিচে নামার সময় তারা ছোট্ট পাখাগুলোকে প্রসারিত করে, শরীরকে চড়াভাবে বাতাসে মেলে ধরে। বাচ্চা হাঁসগুলোকে লাফ দিতে হয় নিজেদের অবস্থান ঠিক রেখে। একটু এদিক ওদিক হলেই মৃত্যু অনিবার্য। আর লাফ দেওয়ার পর নিচে পড়ার সময় পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট ধাক্কা লেগে বার্নাকল হাঁসের বাচ্চাটির গতি অনেকটাই কমে যায়, যা তার নিরাপদে মায়ের কাছে পৌঁছানোর জন্য অনেক জরুরি। দুর্ভাগ্যবশত কিছু বাচ্চা পাহাড়ের উপর পড়ে মারা যায়, তবে প্রায় 90% বাচ্চাই বেঁচে থাকে। যদি বাচ্চা হাঁস খারাপভাবে মাটিতে পড়ে তবে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু যদি মোটামুটিভাবে ভালোভাবে পড়ে তবে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। আহত হয়েও তারা কোনো রকমে বেঁচে থাকে। বাচ্চাদের এভাবে লাফ দেয়া অনেকটা প্যারাশুট বহন করে নিচে নামার মতো নিরাপদ উপায়। কেবল ঝুঁকিপূর্ণ এক লাফই নয়, নিচে তাদের জন্য অপেক্ষা করে আরেক বিপদ। আর্কটিক শিকাল, মরু ভাল্লুক এবং অনেক ধরনের শিকারী পাখি ওত পেতে থাকে বার্নাকলের ছানাদের জন্য। মা পাখিটি সবকিছু নিরুপায় চোখে দেখেন, কারণ এখানে তার কিছুই করার থাকে না। তবে বাবা পাখিদের চেয়ে মা পাখি বেশি সজাগ দৃষ্টি রাখেন শিকারী প্রাণীর হাত থেকে বাচ্চাদের রক্ষা করার জন্য। যেসব বাচ্চাগুলো সুস্থভাবে কিংবা আহত অবস্থায় তাদের যাত্রা শেষ করে, শুরু হয় তাদের বেঁচে থাকার অন্য লড়াই। এই অসাধারণ পাখিগুলোর শত্রু শুধু অন্য প্রাণী নয়, মানুষও। এরা খাবারের জন্য বিভিন্ন চাষের জমির ফসল নষ্ট করে। বিশ্বের বড় বড় পাখি গবেষণা প্রতিষ্ঠান বার্নাকলকে পরিশ্রমী পাখির পাশাপাশি সাহসী পাখি হিসেবে স্বীকৃতি দিয়েছে। বর্তমানে গ্রিনল্যান্ডে বার্নাকল পাখির সংখ্যা 80,000-এর বেশি। যেসব মানুষ অল্পতেই বাধা পেয়ে হাল ছেড়ে দেয়, হার স্বীকার করে নেয়, জীবনের কাছে বার্নাকল পাখি হতে পারে তাদের অনুপ্রেরণা। সকল প্রতিকূল পরিস্থিতি এবং পরিবেশের মধ্য দিয়ে কিভাবে এই পৃথিবীতে যুদ্ধ করে টিকে থাকতে হয় তা বার্নাকল পাখির কাছ থেকে শিখতে পারে তারা। দর্শক, পরিশ্রমী ও সাহসী এই পাখি হতে পারে আমাদের জন্য এক অনুপ্রেরণা। শেষ করছি এখানেই, আবারও ফিরব প্রাণীকুলের অন্য কোনো প্রতিবেদনের সাথে। সে পর্যন্ত